زخموں سے چور چور ہے تیرا بدن حسین اے بے وطن حسین غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین تیری فضیلتوں کا فسانہ دراز ہے تیری فضیلتوں کا فسانہ دراز ہے تو ہر طرح فراز ہے تو سر فراز ہے تو ہر طرح فراز ہے تو سر فراز ہے نیزے پہ تیرا سر ہے تو تیروں پہ تن حسین اے بے وطن حسین غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین قربان تو کر دیے سبھی پیروں جواں مگر قربان تو کر دیے سبھی پیروں جواں مگر اپنا بھی اب کہیں کوئی آتا نہیں نظر اپنا بھی اب کہیں کوئی آتا نہیں نظر اسلام مانتا ہے کوئی گل بدن حسین اے بے وطن حسین غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین دھڑکن کی تیز تیز دل کائنات کی دھڑکن کی تیز تیز دل کائنات کی موجے تڑپ کی رہ گئی نہر فرات کی موجے تڑپ کے رہ گئے نہر فرات کی جس دم شہید ہو گیا تشنا دہن حسین اے بے وطن حسین غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین تنہا ہے کربلا میں غریب الوطن حسین سبیر یا حسین سبیر یا حسین شبیر یا حسین شبیر یا حسین سبت جناب احمد مختار یا حسین حیدر قرار یا حسین
دین عرش کے سرتاز یا حسین، ہادی خلق کل کے مددگار یا حسین، شبیر یا حسین، شبیر یا حسین، صحابت کا باغ ہے ہو اس چمن کے مہر پورن وار یا حسین، مشکل کشائی خلق میری حل ہو مشکل تقدیر کر دیجیے اثر حسین، شبیر یا حسین،
حاضرین مجلس، محبان رسول و آل رسول صلی اللہ علیہ وآلہ وسلم، عاشق اہل بیت، حزادار مظلوم کربلا، شہید کربلا و شہداء کربلا علیہم الصلاۃ والسلام، حاضرین مجلس، آج ہی کھالنا گرام میں مرحوم مطلب میار چھلے دے طرف تھے کہ پرتی بچر نئے پوتر ذکر شہادت امام حسین علیہ السلام آیوجن کرا ہوئے چھے ذکر شہادت پاک ایک دم سنکھے میں بولو بیشی بستاریت بولچی نا کارن آلریڈی ہمارا راستہ انیک دیری ہوئے چھے آبار ایکان تھے کہ گیے آبار راتر مجلس پاک روئے چھے تو ایک دم مختصر بولو جے پوتر ذکر شہادت پاک ایمون ایک مست بڑو عبادت جے عبادت شدو مانوش کرے نا مانوش تو تھا اللہ فرشتہ رہو کرے ایبان ذکر شہادت ایمون ایک مہان عبادت جے عبادت شدو مانوش پسند کرے نا مانوش تو تھا خود اللہ ذکر اہل بیت کی پسند کرے تو حاضرین مجلس ای ذکر شہادت پاکر پروئیجنیتا ای جن نہیں روئے چھے ٹھیک جے بھابے آمرا حضرت اسماعیل علیہ السلام قربانی کے یاد کرے پروتی بشور ویبھن رکم پوشو قربانی دی کینو نا حضرت اسماعیل علیہ السلام قربانی جنو قیامت کو جن تو زندہ تھا کے جار جنو آمرا ویبھن رکم قربانی مدھو دیے حضرت ابراہیم علیہ السلام اولاد حضرت اسماعیل علیہ السلام قربانی کے شرن کرے بہو رکم قربانی آمرا دی حضرت اسماعیل علیہ السلام قربانی کے زندہ رکھر جنو بولن سبحان اللہ حضرت اسماعیل علیہ السلام قربانی جیٹا عربی کیلنڈر انو جائی واشور شیشے ہوئے چھے آٹھیک ایکی بھابے امام حسین علیہ السلام قربانی جیٹا عربی کیلنڈر انو جائی واشور پروتھوم ہوئے چھے تو جے بھابے امر حضرت اسماعیل علیہ السلام قربانی کے اما در پرتے کے انترے زندہ رکھر جنو جاگرتو کرے رکھر جنو بیبھن رکم پوشو قربانی دیوار پرویجن روئے چھے ایکی بھابے امام حسین علیہ السلام قربانی کے مانوشیر انترے جیوی تو رکھر جنو ذکر شہادت امام حسین رکھر جن رہے چھے تو حاضرین مجلس قرآن مجید مدد اللہ تبارک و تعالی ارشاد فرمات چھے جے ان اللہ علا کل شئین قدیر جار بانگلہ ارثو ہلو ان اللہ علا کل شئین قدیر منے سمست جنیش بنانے والا اللہ ایبان اللہ تبارک و تعالی سمست جنیش پتی براجمان بلن سبحان اللہ سمست جنیش پتی اللہ تبارک و تعالی بستار کر چھے سمست جنیش پتی اللہ تبارک و تعالی ایگزیسٹ کر چھے کینو تر کرون اللہ تبارک و تعالی سمست جنیش بنانے والا بلن سبحان اللہ اور تھا جو دی ایک کو تھے بولا جائی اے آسمان بنانے والا اللہ زمین بنانے والا اللہ
अर्श कुर्सी बनाने वाला अल्लाह, चांद बनाने वाला अल्लाह, सूरज बनाने वाला अल्लाह। तो हाजिरीन मजलिस, आमी एकदम मुख्तसर बोलते चाय, एकदम संक्षिप्त बोलते चाय, जे एकटा हय जे बनाई हुई चीज আর একটা হয় বানানে ওয়ালা, একটা ক্রিয়েশন একটা ক্রিয়েটর। অর্থাৎ এই যে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখছি, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বারাই তৈরি, আর এটার বানানে ওয়ালা কে, মালিক ও মুখতার কে, মহান পরওয়ারদিগার বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এক কথায় যদি বলা যেতে পারে যে আপনি যদি আসমান দেখেন, আপনাকে আল্লাহর কুদরত ইয়াদ হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। আপনি জমিন যদি দেখেন, আপনাকে আল্লাহর ইয়াদ হবে। আপনি যদি চাঁদ দেখেন, আপনার আল্লাহর ইয়াদ হবে। আপনি যদি সূরজ দেখেন, আপনাকে আল্লাহকে ইয়াদ হবে, তার কারণ সব কিছু বানানে ওয়ালা আল্লাহ। আপনি যদি জমিন দেখেন, আপনাকে আল্লাহর ইয়াদ আসবে। আপনি যদি সূরজ দেখেন, আপনাকে আল্লাহর ইয়াদ আসবে। আপনি জান্নাতের কথা শুনলে, আপনাকে আল্লাহর ইয়াদ আসবে। আপনি জাহান্নামের কথা শুনলে, সেখানেও আপনাকে আল্লাহর ইয়াদ আসবে। আপনাকে আরশে কুরসির কথা শুনলে, সেখানে আপনাকে ইয়াদ আসবে আল্লাহ। তার কারণ সব কিছু বানানে ওয়ালা আল্লাহ, এইগুলোর নিসবত আল্লাহর সঙ্গে রয়েছে। তো যেভাবে আসমান ও জমিন, চাঁদ ও সূরজ বানানে ওয়ালা আল্লাহ, এইগুলোর দিকে তাকালে আল্লাহর ইয়াদ আসে, তেমন একইভাবে তাজিয়াদারি আলম শরীফ জিকরে শাহাদাত দেখলে আমাদেরকে কারবালায় মোয়াল্লার কথা হাজিরিনে মজলিস। কয়েকদিন আগে এখানে সংগঠনের তরফ থেকে পবিত্র জিকরে শাহাদাত পাকের আয়োজন করা হয়েছিল। তখনও আমি বলেছিলাম যে আমার চোখের সামনে একদম হুসাইনিয়া মসজিদ লেখা আছে। পবিত্র গরিব নামাজের কথা মতো হুজুর গরিব নামাজ, যিনি আজমির শরীফে, যিনার পবিত্র মজার শরীফ রয়েছে, যেনাকে সুলতানুল হিন্দ বলা হয়, হিন্দুস্তানের সুলতান বলা হয়, যেনাকে হিন্দুস্তানের বাদশাহ বলা হয়, সেই গরিব নামাজের কথা মতো হাক্কাকে বিনা লা ইলাহা ইল্লা হুসাইন, কালমার বুনিয়াদ হলেন হুসাইন ইবনে আলী, আর কালমা হলো অন্যান্য সমস্ত ইবাদতের বুনিয়াদ, বলুন সুবহানাল্লাহ। তো হাজিরিনে মজলিস, পবিত্র হুসাইনিয়া মসজিদ আমি একদম চোখের সামনেই দেখছি, প্রত্যেকটা ইবাদতের নিসবত রসুল ও আলে রসুলের সঙ্গে রয়েছে, প্রত্যেকটা ইবাদতের নিসবত। এই যে মসজিদের মধ্যে যখন নামাজ হয়, মসজিদে প্রবেশ করার দোয়া কি আছে? আল্লাহুম্মা ফতাহলি আবওয়া বারহমাতিকা, তাই তো? এর অর্থ কি? যার অর্থ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার বারগাতে আমরা ফরিয়াদ করছি যে হে পরওয়ারদিগার, আপনি আপনার রহমতের দরওয়াজা আমাদের জন্য খুলে দিন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াব রহমাতিকা, ইয়া পরওয়ারদিগার, আপনি আপনার রহমতের দরওয়াজা আমাদের জন্য খুলে দিন। মসজিদের দরওয়াজা না, আল্লাহর রহমতের দরওয়াজা। তো আল্লাহর রহমত কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি মুহাম্মদ মুস্তাফাকে পুরা কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন বানিয়ে পাঠালাম। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা দিনের মসজিদের মধ্যে প্রবেশ করার আগে, নামাজে প্রবেশ তো অনেক দূরের কথা, মসজিদের মধ্যে প্রবেশ করার আগে আমরা বলছি যে ইয়া পরওয়ারদিগার, আপনি আপনার রহমতের দরওয়াজা আমাদের জন্য খুলে দিন। আর আল্লাহ বলছেন যে আমি মুহাম্মদ মুস্তাফাকে দুনিয়ার রহমত বানিয়ে পাঠিয়েছি। তো যদি তাই হয়ে থাকে, তাহলে এটাই দাঁড়ালো আমরা দিনে পাঁচবার আল্লাহ তাবারক ওয়া তাআলার বারগাতে ফরিয়াদ করছি যে আপনি মুহাম্মদ মুস্তাফার দরওয়াজা আমাদের জন্য খুলে দিন, বলুন সুবহানাল্লাহ। তো মুহাম্মদ মুস্তাফার দরওয়াজা কি? মুহাম্মদ মুস্তাফার দরওয়াজা কি? আমরা নামাজে প্রবেশ তো দূরের কথা, মসজিদে প্রবেশ করার আগে আমরা বলছি ইয়া পরওয়ারদিগার,
আপনি রাসূল আল্লাহর দরওয়াজা আমাদের জন্য খুলে দিন। আর রাসূল আল্লাহর দরওয়াজা কি? রাসূল আল্লাহ বলছেন আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। রাসূল আল্লাহ বললেন আমি মদিনার জ্ঞানের শহর আর মাওলা আলী ওই শহরের দরওয়াজা। হাজিরিনে মজলিস, নামাজ অত্যন্ত পবিত্র ইবাদত, নামাজ অত্যন্ত পবিত্র ইবাদত। আর আহলে বাইত কত পবিত্র যে আহলে বাইতের প্রতি দরুদ ও সালাম পাঠ না করলে আল্লাহ মুমিনের নামাজও কবুল করেন না। দরুদ ইব্রাহিমটাই তো তাই, রসুল ও আলে রসুলের প্রতি দরুদ পাঠ করা। তো হাজিরিনে মজলিস, আমরা যারা মোমিন মুসলমান এখানে এসে উপস্থিত হয়েছি, আমাদের সর্ব অবস্থায় ফরিয়াদ করা দরকার যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে মজিদ এবং রাসূলে পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের পবিত্র সহিহ হাদিসের প্রতি যেন আমরা ঈমান আনতে পারি। বলুন সুবহানাল্লাহ। আমরা যেন রাসূল ও আলে রাসূলের দেখানো পথ অনুসরণ করে চলতে পারি, আমরা যেন সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারি। তার কারণ সিরাতাল মুস্তাকিম হক তো সেই পথেই আছে যেই পথে মওলা আলী আছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু মওলা আলী হক পথে না, বলা হচ্ছে যে আমরা হক পথে রয়েছি, আমরা হক পথকে তালাশ করি, আর হক হুজুর আহলে বাইতের পথকে তালাশ করে। মওলা যেন তৌফিক দান করেন আমরা যেন রসুল ও আলে রসুলের দেখানো পথ অনুসরণ করে চলতে পারি। আজকে যারা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, প্রত্যেকে নিজ নিজ ঈমান ও আকীদাকে মজবুত করার জন্য সকলে মিলে দোনো হাত বুলন্দ করকে পুরী কলেজে কে তাকত কে সাথ নারায়ে তাকবীর, নারায়ে রিসালা, নারায়ে হায়দরি, নারায়ে হুসাইন, নারায়ে আব্বাস, নারায়ে গাউস, নারায়ে হায়দরি, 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 শাহ পয়গম্বর তহর বাবলা, ফিতরত তহর বাবলা, আল পয়গম্বর বাবলা, আল পয়গম্বর বাবলা, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা মুজতর বাবলা, আবেদ মুজতর বাবলা, জান হে লব পর বাবলা, জান হে লব পর বাবলা, ভুকে হে সরবর বাবলা, ভুকে হে সরবর শর বাবলা, বাবর মে শর বাবলা, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, যা হুসাইন, যা হুসাইন, যা হুসাইন, যাব।
صلی اللہ علیہ وسلم یا شیخ عبد القادر شیخ یا حسین رب